নমস্কার। আজকের কবিতা পরীদের ডানা ছাঁটার গল্প। লেখিকা মনিরা মাসিদ, কণ্ঠে মাহিরুল ইসলাম। তুমি বলেছিলে আমার জানালায় টোকা দেবে কোনো এক বৃষ্টি ভেজে ভরে। তারপর আমরা দুজনে বৃষ্টির জলে পা ভিজিয়ে দীর্ঘ পথ হাঁটব, কোনো লক্ষ্যে পৌঁছানোর তাগিদ না রেখে। সেই থেকে আমি অপেক্ষা করি বৃষ্টি হলে তুমি আসবে বলে। অপেক্ষা, অপেক্ষা, অপেক্ষা। সেই তুমি এলে আমাকে অবাক করে এক পূর্ণিমার রাতে, মায়াবী চাঁদের আলো গায়ে জড়িয়ে আমার ঘরের দরজা দিয়ে আমার একেবারে কাছে, খুব খুব কাছে। আমি অবাক হয়ে দেখছি, এ তুমি কেমন? তুমি এ কি অপরূপ তোমার, অন্য কারোর বধূ বেশি। আমি পাগল হয়ে গেলাম। আমি তোমাকে আঁতি পাতি করে খুঁজতে লাগলাম আর খুঁজতে লাগলাম। তুমি অবাক হয়ে বললে, এমন করে কি খুঁজো ডাক্তার? তুমি তো কোনোদিনও এমন করে আমার শরীর খোঁজনি। আমিও থমকে গেলাম, আমি ছিটকে গেলাম। আমি আকুল হয়ে বললাম, পড়ি? আমি আমার পড়ি সেই ডানা দুটো খুঁজছি, যে ডানায় দুটো শত অভাবের মধ্যেও আমার পড়ি ছেড়ে যায়নি। যে বৃষ্টি হলে দুই বাহু মেলে বৃষ্টিকে আলিঙ্গন করে, বৃষ্টিতে ভিজত যে লজ্জাবতীর পাতা ছুঁয়ে লজ্জা দিয়ে বালিকার মতো খিল খিল করে হেসে উঠত, তোমার ওই ডানায় ভর করেই তো ইট কাঠ শহরের যান্ত্রিক পরিবেশে বেড়ে ওঠা আমিও প্রকৃতির রূপ চিনতে শিখেছি। আমার পরি, তুমিই তো চিনিয়েছ ভোরবেলা সূর্যের আলো আর নদীর জলের খেলার অপরূপ সৌন্দর্য। তুমি অবাক হয়ে দেখতে শিখিয়েছ দিগন্ত সবুজ ধান ক্ষেত শেষে সূর্য ডোবার আগে মায়াবী আলোর রূপ। তুমিই তো দেখিয়েছ শীতের ভোর কুয়াশার ঢাকা নদীর উপর থেকে ধীরে ধীরে কুয়াশার চাদর উড়ে গিয়ে নদীর দৃশ্যমান হাওয়ার রূপ। নদীর জলে পা ডুবিয়ে নদীর বয়ে চলা অনুভব করা। আমার পরি, তোমার সেই ডানায় কতটা শক্তি আর কতটা আত্মবিশ্বাস আমি সেদিন দেখেছিলাম, যেদিন নেতার ওই বখাটে ছেলে তোমার ওড়না ধরে টেনেছিল। আর আর আজ তুমি কার ঘরের ঘরণী হলে? তুমি এখনো বোঝনি ডাক্তার, আজ আমি অনেক সুখ কিনেছি, আমার অভাব দূর করে সুন্দর ভবিষ্যৎ কিনেছি। আমার ভাইয়ের, বোনের, মায়ের, বাবার। মা বলল, একটু ত্যাগ কর, একটু মানিয়ে নে, এতে ভালো হবে সবার। জানো জানো ডাক্তার, ওই নেতার ছেলে অনেক দাম দিল তোমার প্রিয়, তোমার পরীর সেই ডানার। আমি জানি এক একটা করে পাখনা তুলে তুলে রক্তাক্ত করবে সে আমায়, প্রতিশোধ নেবে সে থাপ্পড় মারার। তারপর হয়তো একদিনও আমাকেও। আমার পরি আর কোনো দিন ফিরে আসেনি। ফিরে আসেনি। আমিও আর ওই গ্রামে থাকিনি, কিন্তু কিন্তু আজও আমি এই পৃথিবীর যে প্রান্তেই থাকি, বৃষ্টি হলে জানালা খুলে রাখি, জানালা খুলে রাখি, জানালা খুলে রাখি।